16 অক্টোবর শুক্রবার গোসল করেছি আমি আজকে, আমার ফোনটি আসছে, এইটা তুলতেছি। শুধু বিঘে দুই ছিল মোর বই, বাকি সব গেছে ঋণে। রবি ঠাকুরের কবিতা এটা, আমার নাই নিজের। শুধু বিঘে দুই ছিল মোর বই, বাকি সব গেছে ঋণে। বাবু কহিলেন শুনেছ অপিন, এ যে লইব লইব কিনি। কহিলাম আমি তুমি বুঝামি, ভূমির অন্ত নেই, চেয়ে দেখো বড়জুর আছে মোর, শুধু মরিবার মতো ঠাই। শুনে না যা কহে বাপু শুনত হে, করেছি বাগানখানি, পেলে দুই বিঘে প্রস্তে দৈর্ঘ্যে সমান রইব ঠানি। ওটা দিতে হবে কহিলাম তবে, বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের বিটেখানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, যে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেছে মিমায় এমন কি লক্ষ্যে ছাড়া। আঁকি করে লাল রাজা ক্ষণ কাল, কহিলেন মৌনস্বরে, কহিলেন শেষে ক্রূর হাসি এসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে বিটামাটি ছেড়ে হইন ভাইয়ের পথে, করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার খাতে। এ জীবনে হায় সেও বেশি চায়, আছে যার বুড়ি বুড়ি, রাজার হস্তে করেছে সমস্ত কাঙ্গালের দন চুরি। মনে ভাবিলাম মরে ভাবিলাম, মরে ভগবান রাখিবে নাও করতে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসীর বেশে গুরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। বুধরে সাগরে বিজন নগরে, যেভাবে যেখানে ভ্রমি, তবু নিশি দিনে ভুলিতে পারেনি সেই দুই বিঘা জমি। আটে বাটে ঘাটে এই মতো ঘাটে, বছর 15-16, একদিন শেষে যাইবার দেশে, মনে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দর মম জননী জন্মভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন লাট, তুমি তার পদধুলি, সায়নিষে বীর শান্তির নীর, ছোটো ছোটো গামগুলি। পল্লবগণ অম্রখানন রাখালের খেলা গেহ, স্তব্ধ তল দিগাল জল নিশিত শীতল স্নেহ। বাংলার বধু বুকে তার মধু, জল নিয়ে যায় ঘাটে, মা বলিতে প্রাণ করে আনচান, চুকে আসে জল ভরে। একদিন দ্বীপ্রহরে পৌঁছিলাম নিজ গ্রামে, কুমুরের বাড়ি দক্ষিণে চারি, রত্তলা করি বামে, রাখি হাটকলা নন্দির গোড়া মন্দির করি পাছে, তিশাসুর শেষে পৌঁছনে এসে আমার বাড়ির কাছে। দিক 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 তরসদ দিক, নোলটা কলোটা ভূমি, যখন যাহার তখন তাহার, এই কি জননী তুমি। মনে পড়ে একদিন ছেলে তুমি যে দরিদ্র মাতা, আঁচলে বাঁধিয়া ধরিয়া রাখিতে ফল ফুল শাক পাতা, কুণ্ডিতে কাকে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচরঙ্গে পাতা অঞ্চনে গাথা পুষ্পে কচিত কেশ। তোর লাগি ফিরেছি বিবাহরী গৃহ সুখীন, তুই হাতা বসি হে রাক্ষসী, হাসিতে হাসিতে কাটার দিন। ধনীর আদরে গর্বনা দরে হয়েছ তুই ভিন্ন, কোনোখানো লেশ নাই অবশেষ, নাই কুণাকার নাহি কত ছিন্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুদাহারা সুদারাসী, যত হাসো আ যত করো সা, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হইয়া ঘুরিয়া ঘুরিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে ছেড়ে দেখি, দেয়ালের কাছে সে যে সেই আম গাছ একই, বসি তার তলে নয়নের জলে, শান্ত হলো ব্যথা, একে একে উদিল মনে সেই বাল্যকালের কথা। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের জ্বরের রাত্রে নাইক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। মনে পড়ে সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল সার, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল পড়িল ভূতল আমার খুলের কাছে। বুঝিলাম মনে আমাকে চলিল মাতা, স্নেহের দানে পুরা সম্মানে।